রাজু চল চুল লুকাইতে যাই। রাজু তাড়াতাড়ি করে আসো। খায়ালা সব। তুমি খাইবা না? আমি খাইতাম না। তুমি কখনো আমার বাইরে যেতে দাও না। যাও, একটা সুযোগ দিলাম, 3টা চ্যালেঞ্জ পূরণ করতে পারলে বাইরে যেতে পারবা। প্রথম চ্যালেঞ্জ, না চুই না ফুদি মোমবাতি গুলো নিবাও। 2 নাম্বার চ্যালেঞ্জ, এক্স থেকে সব বল নিতে হবে। এই ছিল তোর